ভাজি করব আজকে আর ডিমের তরকারি রান্না করব। আলু ডিম সিদ্ধ করে নিলাম প্রেসারে। ভেন্ডি ভাজি বসাই পেঁয়াজ সোমবার দিলাম। ভেন্ডি দিয়ে দিলাম, তারপরে কাঁচামরিচ দিয়ে দিই, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, ভেন্ডি ভাজা বসাইছি। ডিমগুলো চলাই নিলাম, ডিম ভাজি করে নিই। ভেন্ডি ভাজা নামিয়ে রাখছি, ডিমগুলো ভাজা তরকারি বসাই দিই। ডিমগুলো দিয়ে দিই, কাঁচা মরিচের তরকারি, তার জন্য গুলা দেখা যাইতেছে। শুকনো মরিচ দিই নেই, শুকনো মরিচের তরকারি খেলে পেট জ্বলে, কাঁচা মরিচের তরকারি খেলেই ভালো। কালারটা অল্প খারাপ দেখা যায়। শুভ দুপুর বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য। অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য।